নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকের নতুন রেসিপি সুজির মিষ্টি। মিষ্টি আমাদের অল্প বেশি সকলের প্রিয়, তাই সুজি দিয়ে যে এমন সুন্দর স্বাদের মিষ্টি বানানো যায় আর সেটাও খুব সহজে, তা দেখে নাও আমার এই রেসিপিটিতে। আর আমার চ্যানেলের যদি নতুন দর্শক হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার আগে আমি গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ ঘি। ঘিটা গলে গেলে নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেবো 1 কাপ পরিমাণে দুধ। দুধটা একটু জাল হলেই আমি এর মধ্যে সেই কাপের পরিমাণে হাফ কাপ দিয়ে দেবো সুজি। আমি এখানে সুজি অল্প অল্প করে দেবো আর নাড়াচাড়া করে নেব। এই টাইমটাতে কিন্তু নাড়াচাড়া বন্ধ করলে হবে না, অল্প অল্প করে সুজি দেবো আর নাড়াচাড়া করে নেব, না হলে কিন্তু দলা পেকে যেতে পারে। এইভাবে দুধ আর সুজিটা মিশিয়ে নিলে একদম গোটা ভাব থাকে না। দেখুন আমার একদম খুব সুন্দরভাবে মিশে গেছে। এবার ভালোভাবে আমি ডোটা তৈরি করে নেব। তো এটা শুকিয়ে গেলে দেখুন সুন্দর ডো তৈরি হয়ে যাচ্ছে। এখানে খেয়াল রাখবেন ডোটা যেন খুব শক্তও বা খুব নরমও যেন না হয়, একদম ঠিকঠাক মাপের ডো যেন তৈরি হয়ে যায়। তো এটা একটুখানি ঠান্ডা হোক, খুব ঠান্ডাও আমি করব না, একটু হালকা গরম ভাব যেন থাকে। আমি একটু রেখে দিলাম। তো এটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, একটু হালকা গরম ভাব আছে। এবার আমি এটা সুন্দর করে মেখে নেব, ভালোভাবে মেখে নেব, তাহলে ডোটাও খুব সুন্দর হবে। তো এটা মাখা হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নেব, একদম মিষ্টির আকারে। এখানে আমরা গোল চ্যাপ্টা যে কোনো আকারে মিষ্টি বানিয়ে নিতে পারি। তো এটা আমি গোল একদম বলের মতো বানিয়ে নিলাম, পরে আরও একটা বানিয়ে নিচ্ছি। তো এটা আমি হালকা চ্যাপ্টা করে নিলাম। আপনারা আপনাদের ইচ্ছে মতো আকারে তৈরি করে নিতে পারবেন। তো আমি বানিয়ে নিয়েছি। এখানে কয়েক পিস মিষ্টি আমার তৈরি হয়ে গেছে। এবার আমি এগুলোকে একসঙ্গে ভেজে নেব। তো এখানে আমি তেল বসিয়ে দিয়েছি। এখানে অবশ্যই তেলটাকে কিন্তু একটু বেশি গরম করে নিতে হবে, কারণ না হালকা গরমে কিন্তু ভাজা যাবে না, কারণ সুজির যেহেতু ডোটা তৈরি, তাই সুজি কিন্তু ভেঙে যেতে পারে। তার জন্য একটু বেশি আঁচেই ভেজে নিতে হবে, আর মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, একদম লো ফ্লেমে একদমই না, তাহলে ভাজাটা ভালো হবে, তাহলে কোনো রিস্ক থাকবে না ভেঙে যাওয়ার। তো এইভাবে আমি ভেজে নেব পরপর। তো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এরকম হালকা লাল লাল করে আমি ভেজে নেব সবগুলোই। তোমার ভাজা হয়ে গেছে, একদম সুন্দর সুন্দর মিষ্টি আমার তৈরি। এবার মিষ্টির জন্য রস তৈরি করে নিতে হবে। এবার আমি মিষ্টির রস বা চিনির শিরা তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি 1 কাপ মতো দিয়ে দিলাম চিনি, আর ওই কাপের মাপে দিয়ে দেবো 1 কাপ পরিমাণে জল। এবার এর মধ্যেই আমি দিয়ে দেব এলাচ। এখানে আমি 2টো এলাচ দিয়েছি, চিড়ে দিলাম, তাহলে এটার গন্ধটা খুব ভালো আসে। এবার এর সঙ্গে মিশিয়ে নিব লেবুর খুব সামান্য অংশ। এটা দেওয়ার ফলে শিরাটা অনেক বেশি পরিষ্কার হয় এবং একটা সুন্দর গন্ধও আসে। তো এগুলো একসঙ্গে আমি গরম করে নেব। তো এটা অনেকটাই ফুটে এসছে। আমি মিষ্টির রস খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন করব না, আমি মোটামুটি ঘন করে নিয়েছি। আমি দেখাচ্ছি কতটা পরিমাণে ঘন হয়েছে। তো এরকম ঘন করে নিয়েছি আমি। তো এটা কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেছে যেহেতু আমি লেবু দিয়েছি। এবার আমি একটা পাত্রে এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এবার এর মধ্যে মিষ্টিগুলো আমি দিয়ে দেব, ভাজা মিষ্টিগুলো দিয়ে দেব, রসের মধ্যে ডুবিয়ে দিয়ে দিলাম। এবার আমি এটা 1 ঘন্টার মতো রেখে দেব মিষ্টিগুলোকে। একসঙ্গে 1 ঘন্টার মতো রেখে দিলাম। 1 ঘন্টা পর ফিরে আসবো। মিষ্টিগুলো তৈরি হয়ে গেছে এবং আগের তুলনায় অনেক ভারী এবং ফোলা, অনেকটাই ফুলেছে। তো এরকমই সুন্দর সুন্দর সুজির মিষ্টি আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন খুব সহজে। মিষ্টিগুলো খুবই নরম, খুব সহজেই কেটে যাচ্ছে, ভীষণই সুন্দর। তো এইভাবে আপনারা খুব সহজেই বাড়িতেই সুজির মিষ্টি তৈরি করে নিতে পারবেন। আর এটা অনেকটাই ভেতর থেকে সফট,
আর ভীষণই সুন্দর খেতে, একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আমার এই রেসিপিটি যদি আপনার ভালো লেগে থাকে তো অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, ভালো থাকবেন।